সবুজ প্রকৃতির মাঝে পাহাড়ের এই সিমেন্টের সিঁড়ি বেয়ে আমরা নামতে থাকি নিচের দিকে। নামার সময় কষ্ট একটু কম হয়, যার ফলে এই পরিবেশও ছিল বেশ উপভোগ্য। বলে রাখি, এই পার্ক থেকে সরাসরি আসা যাওয়া করা যায় চন্দ্রনাথ পাহাড়ে। অনেকেই আছে যারা চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং শেষে সেখান থেকে সিএনজি নিয়ে এখানে আসে। কেউ কেউ এই পার্কে প্রবেশ করে দুটি ঝর্ণা দেখে তারপর এখান থেকে যায় চন্দ্রনাথ পাহাড়ে সিএনজি নিয়ে।